হাই, আমার নাম স্মার্ট। তো আজকে আমি কিছু চ্যালেঞ্জ করতে চাই এসেছি। এই চ্যালেঞ্জগুলো হচ্ছে এতগুলো খাবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তারা প্রথমে ডেইরি মিল্কটা, ঠিক আছে, এই লিচিগুলো আমি 3 প্রকার নিয়ে এসেছি। আর এটা আর হচ্ছে এটা, কত কিউট। তো যদি তোমরা এখন চ্যালেঞ্জ দেখতে চাও আমি কী কী কালার এনেছি, প্রথম দেখাই এই সবুজ, আকাশি আর হচ্ছে হোয়াইট কালার, অনেক সুন্দর। চ্যালেঞ্জে ফিরে যাও। প্রথমে এটা কেমন থাকতো, তোমার মাছ ছেঁড়া হয়ে গেছে, এবার আমি এটা খাবো। তারা এখানে কিছুই নেই, দেখো পুরো ফাঁকা। দেখিনি আগে, ভেতরে কি দেখতে পাচ্ছ আছে না? এই গলে গেছে। এটা আমি খাওয়া শেষ। চলো আমরা নেক্সটটা করি। নেক্সট কোনটা নেবো? আচ্ছা চলো এইটাই নেওয়া যাক। হচ্ছে ডেইরি মিল্ক। তার মধ্যে কি থাকতে পারে? ওয়াও, দেখো গাইস, একটা কার, এত সুন্দর। আচ্ছা এটা বলতে ভুলে গিয়েছি। চলো এটা খাওয়া যাক। তো দাঁড়া একটু, তোমরা দাঁড়া, এবার একে খুন করা হচ্ছে। কত ভালোই খাবার পেলাম। হ্যাঁ, এটাকে আমি খেয়ে নিই। বেচারা আটকে গেছে, ছাড়িয়ে নি এটাকে। জি